হ্যালো এভরিওয়ান। আজকে আমরা যে ভাইব্রেশনের ফলে বা কম্পনের ফলে যে শব্দ উৎপন্ন হয় সেটা আমরা একটা সোজা টিএলএম এর মাধ্যমে আমরা তোমাকে দেখাবো। তার জন্য আমরা কি নিয়েছি? তার জন্য একটা আমি বোতাম নিয়েছি। বোতাম, তার মধ্যে চারটে ছোট ছোট পয়েন্ট আছে, পিন পয়েন্ট আছে, ফুটো আছে চারটে। এই দুটো ফুটোর মধ্যে দিয়ে আমি একটা সুতোকে লাগিয়েছি, আর এই দুটো ফুটোর মধ্যে আমি একটা গার্ডার বেঁধেছি। কমপ্লিট। একটা দুটোর মধ্যে দিয়ে একটা সুতোকে ধরেছি, আর দুটোর মধ্যে দিয়ে আমি একটা গার্ডারকে লাগিয়েছি। এরপর দেখো, এই একটা ছোট ছিপি নিয়েছি। এই ছিপি, বোতলে ছিপি নিয়েছি। সেই ছিপিটার মাধ্যমে আমি এটাকে ভরছি। একটা শব্দ পাচ্ছ? শব্দ পাচ্ছ? কেন পাচ্ছ? এই যে ভাইব্রেশনটা হচ্ছে, এই ভাইব্রেশনের ফলে কি হচ্ছে? এই শব্দটা একটা সুন্দর একটা শব্দ আসছে, সুন্দর একটা শব্দ আসছে। এটা দেখো, যদি এটার মাধ্যমে আমরা ঢোকাই তাহলে দেখো শব্দটা একটু চেঞ্জ আসবে, কিন্তু এটার মধ্যে ঢোকানো হলো। ঢুকিয়ে কি করছি? শব্দ আসছে। তাহলে ভাইব্রেশনের ফলে যে শব্দ উৎপন্ন হয় সেটা আমরা এই ছোট্ট টিএলএমটার মাধ্যমে বুঝতে পারছি, যে কম্পন হলে শব্দ উৎপন্ন হবে। থ্যাংক ইউ।